চলে এলাম আবার ইউটিউবে। তো মেশিনটিতে ডেক লাগানো হলো, ডেক বেস বোর্ড লাগানো হলো, আর তোমার হচ্ছে গিয়ে 4টে ঘাট দেওয়া হয়েছে, একটা হামিং দেওয়া হয়েছে, এটা ঘাট আর এটা হামিং, ঠিক আছে। আর মেশিনে কীরকম প্রেশার আছে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা ব্লুটুথ সিস্টেম নেই, তাই এতে ব্লুটুথ পেন ড্রাইভ দিয়ে আমি চালাচ্ছি। আর বলে দিই যে আমার আগের কদিন বলতে অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম 300টা সাবস্ক্রাইবার হলে মিনি ডেকের বোর্ড ফ্রিতে দেবো। তো বলে দিই আমার সেটা মনে ছিল না, যে কারণে মিনি ডেক দিতে পারিনি। রাইট শেখ নামে এক বন্ধু মিনি ডেকটি পেয়েছে, আমার নিচে ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি তাকে মিনি ডেকটি সম্পূর্ণ বিনামূল্যে পাঠিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে আমি একটু সাউন্ড চেক করে দিচ্ছি।